হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি আজকে আপনাদের সামনে ফিরে এসেছি আরেকটি নতুন সেটের রিভিউ নিয়ে। আর সেটটি হলো জিও ফোন T19। বর্তমানে সেটটি বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। আর এই জনপ্রিয়তা পাওয়ার কারণ হলো এর নিত্য নতুন ফিচার, যা অন্য সকল ফিচার ফোনকে হার মানাবে। সো দেরি না করে আজকের এই রিভিউ টিউটোরিয়ালটা শুরু করব। কিন্তু শুরু করার আগে আপনারা যদি প্রথমবারের মতো চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, এবং কোনো কিছু বলার থাকলে বা জিজ্ঞাসা করার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকে টিউটোরিয়ালটি শুরু করা যাক। দেখেন, এই জিও ফোন T19টা এভাবে আসে, পলিথিন দিয়ে র্যাপিং করা। এটা তো এখানে দেখি আমরা ফিচারগুলো দেখি। 2.8 ইঞ্চ ডিসপ্লে, 4G VoLTE, 512 র্যাম, 512 MB র্যাম। এখানে ইন্টারেস্টিং 4GB ROM, কোয়াড কোর প্রসেসর, GPS টেকনোলজি, ওয়াইফাই হটস্পট, ডুয়াল ক্যামেরা, ডুয়াল সিম, 2000 mAh ব্যাটারি। চিন্তা করে দেখেন, এই একটা ফিচার ফোনে আপনার 512 MB র্যাম আছে, আবার 4GB ইন্টারনাল মেমোরি আছে। দেখেন, আবার কোয়াড কোর প্রসেসর, আসলেই তো। আর দেখেন, এখানে 4G সাপোর্ট করে, 4G নেটওয়ার্ক সাপোর্ট করে, আবার ওয়াইফাইও আছে, আবার ক্যামেরা আছে, সামনেও একটা ক্যামেরা আছে, পিছনেও একটা ক্যামেরা আছে। দেখি, আর আমরা এখানে আর বাড়তি কি আছে দেখেন, বিফ্লিক্স একটা অ্যাপ দিয়েছে। এটা দিয়ে আপনি এনজয় মুভি, ড্রামা, মিউজিক এবং অনেক কিছু এনজয় করতে পারবেন। এবং ফেসবুক চলে এটাতে, হোয়াটসঅ্যাপ চলে, ইউটিউব চলে, গুগল ম্যাপ চলে, গুগল সার্চ ইঞ্জিন চলে, গুগল অ্যাসিস্ট্যান্ট, অনেক কিছুই তো দেখা যাচ্ছে। আর মেইন কথা হলো যেটা 4G, মানে এটা আপনাকে 4G সাপোর্ট করবে, এবং এটা দিয়ে আপনি ওয়াইফাই কানেক্ট করে আপনার ভিডিও চালাতে পারবেন। তো দেখি, আমরা এখন আনবক্সিং করি। দেখেন, আমরা পলিথিনটা খুলে নিয়েছি, দেখি কি আছে এই অবস্থায়। দেখা যাক, এটা খুললাম। দেখা যাচ্ছে এখানে ভিতরে, প্যাকেটের ভিতরে কি আছে। হ্যাঁ, প্যাকেটের ভিতর দেখা যাচ্ছে তো মোবাইল রয়েছে, সম্ভবত ব্যাটারিটা এখানে পলিথিনের ভিতরে হবে। দেখেন এখানে কি কি আছে। একটি ম্যানুয়াল আছে, এটা ম্যানুয়াল না, এটা ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ডে কি লেখা আছে? হ্যাঁ, 15 তারিখে তো ওয়ারেন্টি এক্সপায়ার, ন্যূনতম 1 বছর। হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি দিবে এটাতে। দেখেন, এটা একটা ম্যানুয়াল আছে, ম্যানুয়ালে কিভাবে কি করবেন এটা লেখা আছে। দেখা যাচ্ছে এখানে কি কি আছে। আর দেখেন, এখানে ব্যাটারি আছে, এখানে জিও ফোনের ব্যাটারি। দেখা যায় ব্যাটারিটা কিরকম। হ্যাঁ, 2000 mAh ব্যাটারি, 3.7 ভোল্টের ব্যাটারি দেখা যাচ্ছে। তারপর এখানে আরো দেখা যাচ্ছে এটাতে চার্জার আছে। দেখি চার্জারটা খুলে দেখি আমরা। দেখেন, এটা যে চার্জার, এখানে 700 মিলিঅ্যাম্পিয়ার একটা চার্জার দেখা যাচ্ছে। এই হলো মোবাইল, চার্জার, ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল, ব্যাটারি। হ্যাঁ, আরেকটা জিনিস এখানে রয়ে গেছে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইয়ারফোন। ইয়ারফোনটা কিরকম কোয়ালিটি দেখি। ইয়ারফোনটা মোটামুটি অ্যাভারেজ নর্মাল কোয়ালিটির ইয়ারফোন, তেমন বেশি ভালো না। যাই হোক, যতটুকুই আছে। এখন দেখা যাক, মোবাইলটা আমরা অন করি, ব্যাটারিটা ইনপুট করে মোবাইলটা অন করি। ব্যাটারিটা লাগিয়ে নিলাম। পিছনে ব্যাক কভারটা আমরা লাগিয়ে নিই। মোবাইলটা অন করি, দেখা যাক। জিও ফোন enabled by হাই OS, হাই অপারেটিং সিস্টেম। এটাতে এটা অন হচ্ছে, অন হোক। অ্যানিমেশনটা দারুণ ছিল, অনেকটা সিম্ফনির মতো সাউন্ড। দেখা যাক ফোনে কি কি আছে। ফোনটা স্টার্ট হয়নি। হাই OS,
আপনারা যদি চ্যানেলে প্রথমবার মতো ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে নতুন যে ভিডিওগুলো আপলোড করবো তা আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। দেখেন মোবাইলটি অন হয়েছে। তো আমরা এখানে দেখি, এখানে দেখেন এই জায়গায় এই পাশে এটা ক্লিক করলে দেখা যাচ্ছে মেসেজিং অপশনে ঢুকেছে। মাঝখানটা ক্লিক করলে দেখি আমরা কি কি ফিচার আছে, এখানে কি কি ফিচার বিদ্যমান আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা স্টোর আছে, কাই ওএস এর স্টোর আছে। দেখেন কি কি আছে এখানে, একটা কাই ওএস স্টোর আছে, ইন্টারনেট, কন্ট্যাক্টস, কল লগ, কাই ওয়েদার, নিউজ, ক্যামেরা, গ্যালারি, মিউজিক, অ্যাস্ট্রোলজি, ইমেল, কিউআর রিডার। দেখেন এখানে কিন্তু বারকোড স্ক্যানারও আছে, একটা দারুণ ফিচার। নোট, আপনি নোট চাইলে কিছু নোট করে রাখতে পারবেন। মিউজিক মানে গান শোনার জন্য সেটিং আছে। দেখি আমরা সেটিংয়ে কি কি অপশন পাই। দেখেন সেটিংসে এয়ারপ্লেন মোডও আছে, ওয়াইফাই আছে। দেখেন ওরা যা বলেছিল তা কথা রেখেছে। দেখি আমি ওয়াইফাইটা কানেক্ট করা যায় কিনা। দেখি ওয়াইফাই অন করেছি, অ্যাভেলেবল নেটওয়ার্কসে চাপ দিলাম, দেখি সার্চ করতে। দেখেন এখানে ওয়াইফাই লিস্ট চলে আসছে। দেখা যাক আমরা এখানে একটাতে কানেক্ট করে দেখি। কানেক্ট করতেছি আমরা। এখানে কিন্তু বাটন দিয়ে লিখতেই হবে। দেখি এখানে এটা প্রেস করে কানেক্ট দিব। কানেক্ট দিলাম, পাসওয়ার্ড করার পর দেখা যাক কানেক্ট হয় কিনা। কানেক্ট হচ্ছে, ইয়েস কানেক্ট হয়েছে। ও দেখা যাক এটা যে কাজ করে, আসলে কি কাজ করে কিনা এটা দেখি আমরা। আচ্ছা এর আগে আমরা সেটিংসে আর কি কি অপশন আছে দেখি। সাউন্ড, ডিসপ্লে, সার্চ, নোটিস এর ডেট এন্ড ল্যাঙ্গুয়েজ, ইনপুট মেথড। ইনপুট মেথডে কি কি আছে দেখেন। প্রেডিক্টিভ স্ক্রিন আছে, প্রেডিক্টিভ ল্যাঙ্গুয়েজ আছে, ওয়ার্ড সাজেশন আছে। যাই হোক আমরা ব্যাকে যাই। তা প্রাইভেসিতে স্ক্রিন লক আছে। স্ক্রিন লক অপশনের ভিতরে কি কি আছে, 4 ডিজিট পাসওয়ার্ড কোড এগুলো আছে। যাই হোক অ্যাপ পারমিশন আছে, ডু নট ট্র্যাক আছে। তারপর দেখা যাচ্ছে স্টোরেজ আছে। দেখেন স্টোরেজ অপশন, এখানে আমি স্টোরেজটা ডিসেবল করা ছিল, আমি এনাবল করে দিয়েছি। ওইটা আপনি এটা এনাবল করে দিলে এটা কম্পিউটারে পাবেন ডাটা কেবল দিয়ে। তারপর দেখেন ডিভাইস ইনফরমেশন এখানে লেখা আছে, T19 সফটওয়্যার আপডেট আছে, সব কিছুই আছে দেখা যাচ্ছে অ্যান্ড্রয়েডের মতো। ঠিক আছে, অ্যাকাউন্ট কাইওএস আপনি অ্যাকাউন্ট নিয়ে করতে পারবেন, অ্যান্টি থ্যাফট ফ্যাসিলিটিটাও আছে এখানে। তো দেখা যাচ্ছে ওরা ফিচার কিন্তু কম দেয় না, অনেক কিছুই ফিচার দিয়েছে এখানে, সেই জন্য এটা এত জনপ্রিয় হয়ে উঠেছে বাংলাদেশে। যাই হোক আমরা বেকে দেখি এটা আসলে কাজ করতেছে কিনা। দেখি গুগলে ঢোকা যায় কিনা। আমি দেখি গুগল, এটা পাশে এটা ক্লিক করে দেখি। গুগলে না, ইউটিউব দেখি। ইউটিউবে ঢুকলাম। তো আসলেই তো চলতেছে, দেখা যায়। দেখি একটা ক্লিক করে দেখি কোয়ালিটিটা কেমন। ল্যান্ডস্কেপ মোডও আছে। ঠিক আছে, ওভারঅল স্ক্রিন কোয়ালিটি মোটামুটি ভালো। এই সিম্পনির মতো, সিম্পনি যেগুলো 1100-1200 টাকার মোবাইল যেরকম আছে, ডিসপ্লেটা এলসিডি ডিসপ্লে, ওই টিএফটি এলসিডি যেটা আছে ওই ডিসপ্লেটা। যাই হোক এটা ভালোই চলছে, মোটামুটি ভালোই লাগতেছে। আমি এটা ব্যাকে চলে যাব, দেখি অন্যগুলো ফিচার কাজ করে কিনা। অন্য কিছু ক্যান্সেলটা চাপ দিলে পিছনে চলে যাবে। দেখি ম্যাপ কাজ করে কিনা দেখি। ম্যাপ
আসতে অনেক সময় নিচ্ছে, হয়তো আসবে, সময় লাগতেছে। যাই হোক আমরা ব্রেকে চলে, ভিডিও লেন্থটা এমন বড় হয়ে যাচ্ছে। দেখেন এটা যদি সামনে ক্রস করে, এখানে দেখেন ওয়াইফাই অপশন আছে, মানে সামনে যেটা বাটনটা প্রেস করলে উপরেরটা টর্চের অপশন আছে। তারপর দেখেন ফ্ল্যাশ লাইট অন হয়েছে, আছে ফ্ল্যাশ লাইটটা আছে আপ টু মার্ক, এত বেশি খারাপও না এত বেশি ভালোও না। আমরা আবার ব্যাকে যাই, দেখি এটা কাজ করে কিনা। হোয়াটসঅ্যাপ, ফেসবুক দেখা যাচ্ছে লোডিং হচ্ছে, দেখা যায় এটা কি ও দারুণ, ফেসবুকটা লোড হয়েছে। দেখি হোয়াটসঅ্যাপটা, দেখি আমরা হোয়াটসঅ্যাপটা কেমন। হোয়াটসঅ্যাপও দেখছি অ্যাড করা যাবে এখানে, হোয়াটসঅ্যাপ চলতেছে। আমি তো মনে জাস্ট একটা ফিচার দিয়েছে, বাট হোয়াটসঅ্যাপও চলতেছে। ওয়াও, এটা যে আপনি চ্যাটিং করতে পারবেন হোয়াটসঅ্যাপে, ভালোই তো চ্যাটিং করতে পারবেন, বা অন্য ফিচারও আছে। যাই হোক এটা তো ভালোই দেখা যাচ্ছে। এখানে আমার ক্যামেরা আছে, দেখি ক্যামেরাটা কেমন। ও, এটা হচ্ছে পিছনে ক্যামেরা, এবারে 0.3 মেগাপিক্সেল যেটা ক্যামেরা থাকে ওইটাই। আমি সুইচ করে নিই, দেখি ফ্রন্ট ক্যামেরা কীরকম। ফ্রন্ট ক্যামেরা একই পিছনেরটার মতো, 0.3 মেগাপিক্সেলের সমতুল্য এটা। তো ভালোই, মোটামুটি ফিচার ভালোই দিয়েছে ওরা। তো আমরা এটা দেখলাম, এখানে আর কি আছে, গুগল আছে, সার্চ ইঞ্জিন আর কি আপনি দেখতে পারবেন। FM আছে, বারকোড কিউআর কোড রিডার আছে, বাংলা ফ্লিক্স আছে, FM রেডিও আছে, অনেকগুলো ফেসিলিটি আছে। তো আমি ওভারঅল এই মোবাইলটা দেখে এটা বলতে পারি, এটা কিন্তু বাজেটের ভিতরে কিন্তু আসলেই অনেক ভালো ফোন। তবে আমার ডিসপ্লে কোয়ালিটিটা ওই সিম্পনির মতন এত বেশি গর্জিয়াস না, ডিসপ্লে কোয়ালিটিটা এমন। কিপ্যাডগুলো অ্যাভারেজ ভালোই আছে দেখতে, আউটলুকিংটা মোটামুটি ভালোই, দেখতে খুব সুন্দর, কিন্তু ওই ডিসপ্লে কোয়ালিটিটা একটু এত বেশি উন্নত না। আর সাউন্ড কোয়ালিটিটা সিম্পনির মতোই, সেম কোয়ালিটি ঠিকই আছে। তো আলটিমেটলি দেখতে গেলে আমি কিন্তু এই একটা সেটে কিন্তু অনেক কিছু ফিচার পাচ্ছি। আপনার ওয়াইফাই পাচ্ছি, 4G ফেসিলিটি পাচ্ছি, ডাবল ক্যামেরা পাচ্ছি, ইউটিউব পাচ্ছি, হোয়াটসঅ্যাপ, তারপর গুগল অ্যাসিস্ট্যান্ট, ম্যাপ পাচ্ছি, অনেক কিছু ফেসিলিটি পাচ্ছি এখানে। আবার কন্ট্যাক্টস তো আছেই, 2000 কন্ট্যাক্ট অ্যাড করা যাবে। তারপর একটা অ্যাস্ট্রোলজি আছে, বাংলা ফ্লিক্স অ্যাপ আছে। আবার একটা মজার কাহিনী হলো, ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, আপনি এখানে কিন্তু যেহেতু এটা 4GB মেমোরি আছে, 4GB ইন্টারনাল মেমোরি, আপনি চাইলে গেম নামিয়ে নিতে পারবেন। এখানে কাই ওএস এর স্টোর আছে, এখান থেকে নামিয়ে নিতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন, বা ফোনে কপি করে এখান থেকে ইনস্টল করতে পারবেন। ওইটা আসলে জানা নাই, তবে কাই ওএস থেকে আপনি ইনস্টল করতে পারবেন। যাই হোক, মোবাইলটা আসলেই কম টাকার ভিতর একটা রিকমেন্ডেড ফোন। আশা করবো আপনারা নিলে এটা ঠকবেন না। কোয়ালিটির ভিতর ভালোই আছে, সিম্পনি মনে করেন, সিম্পনির ভিতরে সিম্পনি মোবাইলের মতোই, জাস্ট এক্সট্রা কিছু ফেসিলিটি অ্যাড করেছে এবং অপারেটিং সিস্টেম অ্যাড করেছে। তো আজকে আমাদের রিভিউটা এতটুকু। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এখানে বিদায় নিলাম। টেক কেয়ার, বাই বাই।